ইদানিং সকল অ্যান্ড্রয়েড ইউজারের একটি কমন সমস্যা হচ্ছে। কমন সমস্যাটি হচ্ছে, লক্ষ্য করে থাকবেন হঠাৎ করেই আমাদের মোবাইলের লাউড স্পিকারের সাউন্ড ইয়ার স্পিকারে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা যেই লাউড স্পিকারের মাধ্যমে অডিও বা ভিডিও শুনি, হঠাৎই সেই লাউড স্পিকারের সাউন্ড আমাদের ইয়ার স্পিকারে চলে যায়। ফলে আমরা এই সমস্যার সমাধান পেতে ফোনটিকে রিস্টার্ট করি। অনেক সময় দেখা যায় দিনে 3 থেকে 4 বারও এই সমস্যাটি হয়ে থাকে। ফলে আমরা ফোনটিকে বারবার রিস্টার্ট করি। আসলে এর সমস্যা কোথায়, কেন এমন হচ্ছে? সমস্যা হচ্ছে মেসেঞ্জার অ্যাপে। মেসেঞ্জারের কারণে এই সমস্যাটি ব্যাপক আকার ধারণ করছে। এর সমাধান হচ্ছে, কেউ যদি এই সমস্যায় পড়েন তাহলে মোবাইলের মিনিমাইজ অপশন থেকে মেসেঞ্জার অ্যাপটি সরিয়ে দিবেন। তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে, আর কষ্ট করে ফোনটি বারবার রিস্টার্ট করতে হবে না। যতদিন পর্যন্ত মেসেঞ্জার এই সমস্যার সমাধান না করবে, ততদিন পর্যন্ত আমাদের দুর্ভোগ পোহাতে হবে এবং এভাবেই আমাদের সমাধান করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আমি প্রতিনিয়ত এরকম ক্ষুদ্র ক্ষুদ্র টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও তৈরি করে থাকি। ভিডিওগুলো পেতে ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নিয়মিত চোখ রাখুন। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল খবরাখবর সবার আগে পেতে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।